গাছে কত লেবু ধরেছে, অথচ পারেই না এরা, বুঝেছেন? এইরকম একটা গাছ না, নিচেও আরেকটা গাছ আছে ওই দিকটাতে, দেখলাম কত লেবু, কিন্তু কেউ পারে না। তো আমরা যে এখানে এসছি আজকে, আপনাদেরকে জানাচ্ছি কোথায় এসছি না এসছি। এই যে দেখুন জায়গাটা, তাহলে আইডিয়া হয়তো একটু পেলেও পেতে পারবেন। এই যে বাবু দাঁড়িয়ে আছে, সমরিক নেই, কারণ সমরিক ড্রয়িং করতে গেছে, ড্রয়িং শিখতে গেছে। হ্যাঁ, এদিকটাতে আমরা এসছি, এই দেখুন র্যাঞ্চ এগ স্টোর। এই বাবু, এটা র্যাঞ্চ এগ স্টোর, এটা দিল্লি ফার্ম না। হ্যাঁ, এসছি একটা আজকে ফার্মে, তো এখান থেকে ফ্রেশ এগস নেওয়া যায়। আর এখানে কিছু ফার্ম অ্যানিমালস দেখাচ্ছি না, সমরিক আসেনি, এমু আছে নাকি এখানে, একটা এমু না কি আছে, ওটা নামটা ভুলে যাই, ভালো গন্ধও আছে। দাঁড়া ওটা, দাঁড়া দাঁড়া দিয়ে দাঁড়া। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, তো এই আমার ব্যাকড্রপ দেখে বুঝতেই পারছেন এটা একটা ফার্ম, পুরো এসছি। হ্যাঁ, হ্যালো এভরিবডি, ওয়েলকাম টু mishtiscanvas, হোপ ইউ আর ডুইং গুড। আই এম অ্যাগেন ব্যাক উইথ আনাদার ব্লগ। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো নিউ ইয়ারে ভাবলাম একটা অন্য কিছু ধরনের ব্লগ করি, তো তাই জন্য আজকে চলে এসেছি এখানে একটা ফার্মে। এখান থেকে আমরা কিছু ফ্রেশ এগসও কিনবো, আর সাথে একটা ছোট্ট ব্লগ থাকবে। আশা করছি আপনাদের দেখতে ভালো লাগবে। তার সাথে এখানে আমেরিকাতে ফার্ম কীরম হয় আপনারাও দেখবেন। আর উল্টো দিকে দেখাচ্ছি, দেখুন কত লোকজন এসছে সকাল সকাল, অনেকেই এগ কিনতে এসছে। জানি না ফ্রেশ চিকেন পাওয়া যায় কি না, দেখবো যদি পাই। আমরা একদমই জানি না, জাস্ট সার্চ করলাম গুগলে, বাড়ির কাছে চলে এসেছি। তো দেখতে থাকুন ব্লগটা, আর যারা প্রথমবার দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক গাড়ি পার্ক করা আছে, লোকজন সব অনেক হাত ভর্তি করে ডিম নিয়ে যাচ্ছে। তো এইখানটাতে দেখছি, এই দেখুন অ্যানিমালস এখানে দেখা যাচ্ছে। এইখানে হচ্ছে, এইটা কি এত বড় অ্যানিমালসটা? এটা এমনি সাউথ আমেরিকার কোনো একটা হবে, নামটা ভুলে গেছি এটার। হ্যাঁ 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 হ্যাঁ, পেরুর দিকে পাওয়া যায়। দেখুন কত বড়, সামনে যাচ্ছি না, তাহলে আবার ক্যামেরাটাকে আবার টানবে। এই দেখুন, ওই দেখুন, দেখেছেন কত বড়। হ্যালো, গুড মর্নিং করে দিন সবাই। এই দেখুন, হ্যাঁ টেলটা না, কোথায় পনি, ও ওটা একটা পনি, ওই যে হ্যাঁ, এই যে পনি, এই যে দেখুন কত রকমের। এদিকে এটা কি শিপ তো নাকি? শিপও আছে। পনিটা আবার হাঁটছে নাকি, ঠান্ডা লেগেছে কোনো নাকি ওর। দেখুন এখানে কত লোক দাঁড়িয়ে আছে। তো এই ব্লগটা অনেক বাচ্চাদের, ওই দেখুন এদিকে ঘোড়া দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা লোক ঘোড়া নিয়ে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন। তো এগুলো কিন্তু সব আমাদের বাড়ির কাছেই, খুব বেশি দূরে না। আর এই যে দেখুন, এটা হেনের একটা ইয়ে দেওয়া আছে, স্ট্যাচু মতো করে রেখেছে। আর ওই দূরে দেখুন পাহাড়ে একটু বরফ দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি জুম আমি করতে পারছি না। তো এই যে হলো ব্যাপার। এখানে কিন্তু ভেজিটেবলস বা কিছু আছে। আজকে বাবু এগুলো দেখে, বাবু তুমি কি এগুলো দেখে পাগল হয়ে গেছো? বাবু ফ্রেশ জিনিসপত্র দেখে কথা বলো সবার সাথে, হ্যাপি নিউ ইয়ার তো করো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এইদিকে অনেক ভেজিটেবলসও দেখা যাচ্ছে। হ্যাঁ, তা ঠিক আছে, আমরা এদিকে আসবো। এগুলো সব কিন্তু ফার্ম ফ্রেশ, সব একদম তুলেছে। তা আমরা ডিমটা নিতে যাচ্ছি। তো এইটা হচ্ছে এন্ট্রান্স, এটা র্যাঞ্চ এগ স্টোর। আচ্ছা, আমরা সার্চ করেছিলাম, কিন্তু বাই দ্য ওয়ে বলে রাখি একটু ফানি ইনসিডেন্ট, সেটা হচ্ছে সার্চ করেছিলাম, হ্যাঁ বিলিজ ফার্ম, কিন্তু ঢুকছি এখানে, এটা হচ্ছে র্যাঞ্চ এগ স্টোর নামটা। এই দেখুন, এই যে এখানে কিছু নিতে হবে, তাতে কত মুরগি রাখা আছে, ফ্রেশ মুরগি, জানি না কেটে দেয় কিনা বলতে পারবো না, তো এখানে রেখেছে। আর এই যে লেখা আছে, এখানে অনেকের লোক ফ্যামিলি রানও হয়, এই ধরনের বিজনেসগুলো করে। এদিকে সব লেখা আছে, কটার সময় খোলা থাকে না থাকে সব কিছু। এই দেখুন এখানে থাকে কি সুন্দর, ভিতরে ডিম রেখে দিয়েছে এরা। আর বিভিন্ন ভাবে রাখা আছে, তো বিভিন্ন প্রাইসেরও আছে। তো কিছু $10 আছে, $10 একটু কার্টুনসগুলো বড় একটু বেশি আছে। আবার কিছু আছে আপনার উপরে যেমন $2.5 করে, আবার $5 আছে, $4.5 কিছু রেখেছে, এরকম ভাগ ভাগ করে রেখেছে। অনেকে অনেক নেয় তো, তবে যা দেখলাম কস্ট করতে ডিমের দাম মোটামুটি আমাদের সস্তা লাগলো এখানের তুলনায়। তো এটা একটু পার্সোনাল ফার্ম, তো একটু বেশি রাখতেই পারে এরা। আর অনেক কিনলে তবে হয়তো সেটা সুবিধা হবে, যারা কিনবে তাদের জন্য সুবিধা। এই দেখুন কত মশলা, এইগুলো নানা রকম গন্ধ আছে, দেখেছি। এরাও এখন ঘি রাখছে এখানে। আর ভেবে অবাক লাগলো, $25 দাম, প্রায় 2000 টাকা। $10 ছোটটা দিচ্ছে,
ওটা $10, 1 LB কোনটা, এটা 3 LB, 3 LB $22, 1 LB। একটা ম্যাঙ্গো জ্যাম কিনলাম। পিনাট বাটার, এটা হচ্ছে মার্মাল, এটা ভালো হয় খেতে কিন্তু ঠিক আছে। এদিকে দেখুন এরা হাতে বানানো রুটির মতো হয়, টর্টিয়াস বলে মেক্সিকানরা, সেগুলো এখানে বিক্রি করছে, ডিফারেন্ট সাইজের হয়। যে আপনাদের এবার দেখিয়ে দিলাম ভেতরে। আর বাবু এখন বিলটা পে করছে। কথা বলা গেল না, তাই জন্য এখানে দেখাচ্ছে। মানে একটু কাশবন দেখুন, কত কাশবন বলছি, কাশ ফুল হয়েছে এদিকে, এরকম কাশ ফুল পাওয়া যায় অনেক। তো বাবু গেছে ওই দিকটাতে, ওইখানে আমরা একটুখানি ওই ভেজিটেবলসগুলো নিতে যাব। আর এখানে বেশি ভেতরে তো ব্লগ করা গেল না, তো মোটামুটি যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। এই দেখুন অনেক লোকজন আসছে সকাল সকাল, একটু দাম বেশি থাকে। আমরা একটা ম্যাঙ্গো জ্যামও কিনেছি, দেখাচ্ছি আপনাদের। আর এই যে দেখুন এখানে একটা হচ্ছে সব সবজির ফার্ম, তো এটা একটা লোকাল সবজির ফার্ম পুরো। এই দেখুন কি বড় বড় কুমড়ো, পেঁয়াজ টেঁয়াজ সবই আছে। এখান থেকে কিছু সবজি নেব, ফ্রুটসও আছে। আসো, এই অরেঞ্জগুলোও আছে অনেক ভালো, কত বড় বড় অরেঞ্জ, পুরো অরেঞ্জের প্যাকেট। এটার দামটা একটু কমও হবে মনে হচ্ছে, অরেঞ্জটা যায় না $5 দেবে নাকি পুরোটা। এখানে কি ফ্রেশ পাইনাপেলগুলো কত দাম জানো, $1.25 করে। পাইনাপেলটা ভালো কিন্তু। কলা পাওয়া যাচ্ছে, প্ল্যান্টেনা বলে এরা। এই দেখুন, আচ্ছা নেওয়া কোথায় কি আছে। এই কলাগুলো ছোট ছোট কলা, দেখো কি সুন্দর কলাগুলো, ভালো। হ্যাঁ ঠান্ডা এত, জানেন তো আজকে সকালবেলা 4 ডিগ্রি ছিল টেম্পারেচার, এত ঠান্ডা। এই দেখুন পেঁপেগুলো, এই পেঁপেটা কিন্তু ভালো, পেঁপে একটা নিতে পারো। হ্যাঁ মূলো ছেঁচকি করা যাবে তো, হ্যাঁ করো, কেটে দিতে হবে। শাকগুলো খেতে বেশি ভালো লাগে মূলো শাক। এটা কি শাক জানি না, জানেন কি ভালো লাগছে দেখতে, এত টাটকা। নাকি লঙ্কার গাছ নাকি কে জানে। ও মা, লঙ্কার গাছ নাকি এটা। এই দেখুন কত রকমের এগুলো হচ্ছে শাক। এটা হচ্ছে কেল মনে হচ্ছে, এটা কেল না, এটা কেল তো, এটা কেল। পালং শাকও আছে এখানে, ধনে পাতা, ফ্রেশ ধনে পাতাটা ফ্রেশ আছে। এটা নিয়ে নাও, এই যে এইটা নাও। ধনে পাতা একটু ফ্রেশ দেখুন, ধনে পাতা। এগুলো কি শাক আমি জানি না, এখানে অনেকেই আছেন যারা খায় এসব শাক। এখন আবার ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে, দেখুন এটা হচ্ছে $2 ম্যাঙ্গো। টক হবে না কি জানে। হ্যাঁ এটা কি একটা ধরনের ফল, এটা শাঁক আলু, জানেন তো, জিকোয়া বলছে, এটা শাঁক আলু। নেবে নাকি শাঁক আলু, জানি না, ছোট ছোট তো, খারাপ হবে না। শাঁক আলু, এটা আমরা সেই সরস্বতী পুজোর সময় শাঁক আলু প্রসাদে খেতাম। এই দেখুন এখানে হচ্ছে ক্যালিফোর্নিয়া, যেটার জন্য ফেমাস, আঙুর একটুখানি নাও। এই যে আঙুর, কত বড় বড় আঙুর দেখুন, এই দেখুন কি বড় বড় আঙুর, বুঝতে পারছেন, আপনাদের দেখালাম। এটা পার্সেনিয়ান, এই ফলটা খুব ভালো, এনরিচড উইথ ভিটামিন সি, খুব ভালো ওটা। পেয়ারাগুলোর অবস্থা খারাপ, পেয়ারাগুলো নিতে ইচ্ছে করলেও নেবো না। বাবু স্ট্রবেরি আছে ভালো, লঙ্কাগুলো ভালো। এই লঙ্কাগুলো অনেক সময় একটুখানি বেসনে ডুবিয়ে খুব ভালো লাগে। লঙ্কা হোয়াইট গ্রিন বেল পেপার, আর এগুলো সব হচ্ছে $3 করে। $3 মানে হচ্ছে কত হবে ওখানে হিসাবে, এই 200 টাকা। হ্যাঁ পার পাউন্ড। হ্যাঁ মানে ওই হিসেবে ধরলে তো বেশ সব দামি মনে হবে, কিন্তু আমাদের এখানটা তাও একটু মানে কমই লাগে। তো যেটা হচ্ছে লাল রঙের রেড বেল পেপার, একটু হ্যাঁ ছোটো ছোটো না বেশি। এগুলো জানেন তো টমাটো বলে, এটা হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু খুব ভালো হয় এগুলো খেতে, এগুলোর যে চাটনি হয় খুব ভালো ওগুলো শরীরের জন্য। এটা তো চায়োটে বলে। এটা বিনস তো বিনস আছে, জুকিনি, গাজর নিতে পারো, গাজরটা খুব ভালো আছে, গাজরটা খুবই ভালো। দেখুন গাজরগুলো খুব ভালো, আবার একটুখানি কেটেও গেছে কিন্তু বেশ ভালো ফলন হয়েছে। পুদিনা আছে এখানে, একটু পুদিনা নিয়ে নেবো, ফ্রেশ পুদিনা। টমেটো নিয়ে চলে আসো, টমেটোস আছে, লেবু আছে, এখানে আবার নানা রকম
রকমের বিনস আছে। এই যে এটা দেখুন, এখানে কত রকমের বিনস, এটা আপনাদের নতুন দেখাচ্ছি, দেখেছেন এটা, এখানে দেখুন কত রকমের বিনস দেখো। এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক বিনস, এটা রাজমার মতো। এটা কি সয়াবিনের বাবু? এই দেখো, এটা সয়াবিন টাইপের লাগছে না এই বিনসটা? এখানে এক ধরনের হলুদ রঙের, এটা একটা সাদা রঙের, এগুলো অনেক কিছু নাম আমি জানি না। হ্যাঁ, তো যারা দেখছেন তারাও আমাকে জানাতে পারেন। টমেটো অল্প নাও, খুব অল্প, এটা নিও না, ওই টমেটোটা নাও। হ্যাঁ, এখানে এগুলো আছে, এই যে এখানে বসে আছে দোকানে। এখানে পুদিনা আছে, পুদিনা একটু নিতে পারি, পুদিনাটা বেশ ফ্রেশ লাগছে, পুদিনার শাকটা একটু নিতে পারি অল্প করে। ও, একটা পুদিনা নিয়ে নাও তো, এই প্যাকেটটা থেকে, এই যে পুদিনা। দেখুন আপনাদের একবার এখান থেকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে দেখতে। তো তিনটে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, তিনটে তাকে। আর স্ট্রবেরি নিয়েছো একটা? কুমড়ো অনেক বড় কিন্তু, অনেকটাই বড়। এই দেখুন স্ট্রবেরিটা $5 ব্যাগ বাস্কেট দিচ্ছে। স্ট্রবেরিটা ভালো আছে, একটা নিয়ে নাও, খাবে সঙ্গে। এই দেখুন এগুলো সব আমরা ভাবছিলাম অরেঞ্জটা নেবো, ওটা একটু বেশি দাম বলছে। তো আমরা আগেও কিনেছি অন্য জায়গা থেকে, অন্য একটা ফার্মের। আমার ব্লগ দেখবেন, যারা দেখেন আমার ব্লগ নিয়মিত, সেখানে $5 এত বড় ধরে, এটা $10 নিচ্ছে। তো এই যে বাবু কিনছে, কেনাকাটা হয়ে গেলে আমরা একটু যাব অন্য জায়গায়। আর এদিকে দেখুন এদের আরও কিছু, ওখানে পেছনে দেখতে পাচ্ছেন আরও কিছু রাখা আছে ওইখানটাতে, মুরগি আছে। লোকজন ওদিকে আরেকটা আছে, আমরা ওদিকে ভেবেছিলাম যাব, কিন্তু আর যাওয়া হবে না এখন। তো সঙ্গী ক্লাসে গেছে, ওকে আনতেও হবে। হয়ে গেল মোটামুটি টুকটাক জিনিস নেওয়া। এবার দেখি বাড়িতে যেতে হবে, কারণ ডিমটা কিনেছি। ডিম আমরা খুব বেশি কিনিনি, অল্পই নিয়েছি। তো আমরা বাড়িতে গিয়ে এটা রেফ্রিজারেটরে রাখবো, তারপরে আমরা বেরিয়ে আরও টুকটাক কাজ করে লাগছে। এই দিকটা আমরা শ্রমিককে নিয়ে চলে এসেছি। এই আমরা একটু যাচ্ছি ফার্মাসিতে। হ্যাঁ, এই দেখুন কত গরু দেখা যাচ্ছে, দেখুন গরু, কত গরু। এখানে অনেক এরকম থাকে, ক্যাটেল ফিল্ড করে রাখে না, ক্যাটেলস আছে। এই যে দূরে দেখা যাচ্ছে বুদ্ধিস্ট টেম্পলের এটা, ওই যে রেড কালারের বোর্ডটা দেখা যাচ্ছে। এই দেখুন সব গরুগুলো দেখালাম। কাছে একটা CVS ফার্মাসি, তো এখানে আমাদের ফার্মাসি মেডিসিন মোস্টলি এখান থেকে কিনি। আর আমাদের আজকে আমরা এসেছি এখানে, আমি একটু দরকারে একটুখানি ওষুধ নেবো। আর দেখি যদি সমৃকে একটু ফ্লু শট দেওয়া হতে পারে, একটু ঠান্ডা লেগেছে। তো এখানে ইউজুয়ালি বাচ্চারা নেয় বা বড়রাও নেয়, অনেক বয়স্ক লোকেরা তো অনেক আগেই নেয়, বেশ একটু নভেম্বর এরকম ঠান্ডা পড়ছে সেই সময় নিয়ে নেয়। এখানে ইউজুয়ালি ফার্মাসিতে দেওয়া হয় ফ্লু শটটা। তো দেখি যদি পাওয়া যায় তো আপনাদেরকেও দেখাবো কেমন করে এখানে ফ্লু শট দেয়। এই দেখুন সমৃক এখানে ভালো বাচ্চার মতো বসে আছে। আর এখানে ফ্লু শটের একটা আলাদা কাউন্টার আছে, ভ্যাকসিনেশন। তো সেখানে কিছু পেপার্স ফিল করতে হয়, ওই ওর অ্যালার্জি আছে কি না, কোনো ভ্যাকসিন নিয়েছিল কি না। এই যে বসে আছে এখানে নার্স এলো, তারপরে ওকে ফ্লু শটটা দিয়ে দিল। এই একটু ভয় পাচ্ছিল। এখন ঘরে চলে এসেছি, এবার একটুখানি লাঞ্চ টাঞ্চ করবো। তো আরেকবার বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকবেন। সবার নতুন বছরের নতুন আশা, যার ড্রিম সব যেন ফুলফিল হয় ভালোভাবে। আর শেষ করছি ব্লগটাকে। দেখুন এখানে আমি একটু দেখতে এসেছিলাম, গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা জানাবেন। আমাদের উল্টো দিকের বাড়িতে কুকুরগুলো চিৎকার করছে। তো টিল দেন, স্প্রেড হ্যাপিনেস, স্প্রেড জয়, স্প্রেড লাভ, স্প্রেড পজিটিভিটি। থ্যাংকস ফর ওয়াচিং, খুব ভালো থাকবেন। Happy New Year, and make sure you subscribe the channel, like the video, share, comment, and don't forget to hit the notification bell. Thank you. Bye.